हे गाइस, वेलकम बैक टू माई चैनल सिंपल एंड स्मार्ट गर्ल। और आमी प्रियंका आज के आमी तोमादेर साथे शेयर करब बाड़ीते तोमरा किभाबे सहजेई सर्दी काशिर जोन्नो सुंदर सिराप बा काढ़ा बानिये फेलबे, जेटा खेले किन्तु तोमरा सर्दी काशिर हाथ थेके खूब सहजेई मुक्ति पाबे। तो चलो देखे नाओ किभाबे तोमरा बाड़ीते खूब सहजेई एरकम सुंदर काढ़ा बा सर्दी काशिर सिराप बानिये फेलबे। तो चलो सरासरि भिडियो चले जाई। चलो एबार आमरा देखे निই जे काढ़ा बानाবার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। সবার প্রথম আমি নেব যষ্টি মধু। যষ্টি মধু কটাটার মধ্যে মধু থাকলেও কিন্তু আসলে এটা মধু নয়, তবে এর গুণগত মান মধুর চেয়ে কিছু কম নয়। যষ্টি মধু আসলে গাছের শিকড়, এইগুলোকেই বলা হয় যষ্টি মধু। প্রাচীন আয়ুর্বেদে বেশিরভাগ ওষুধ তৈরি করতেই কিন্তু যষ্টি মধু ব্যবহার করা হতো। যষ্টি মধু যে শুধু সর্দি কাশি গলা ব্যথা দূর করে তা না, তার সঙ্গে সঙ্গে কণ্ঠনালীও পরিষ্কার করে আর আপনার গলার স্বরকে শ্রুতিমধুর করে তুলতেও কিন্তু সাহায্য করে। এছাড়া ধরুন আপনার বুকে যদি ঠান্ডা লেগে কফ জমে যায়, সেই কফ পরিষ্কার করতেও সাহায্য করে যষ্টি মধু। এছাড়া ব্রঙ্কাইটিস এবং টনসিলাইটিস সারাতেও কিন্তু যষ্টি মধু সাহায্য করে। এরপর আমি যেটা নেব সেটা হলো কাবাব চিনি। কাবাব চিনি সাধারণত গোলমরিচের মতোই দেখতে হয়, কিন্তু এর মাথার উপর একটা ছোট্ট সুঁড় থাকে। কাবাব চিনি কিন্তু জ্বর সর্দি কাশি দূর করতে সাহায্য করে। এছাড়া কাবাব চিনি কিন্তু প্রচুর গুণ আছে, যেমন কাবাব চিনি যৌন শক্তি বাড়াতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। এছাড়া আরও অনেক গুণ আছে। এবার আমি নিচ্ছি গোলমরিচ। সবাই গোলমরিচ চেনো, গোলমরিচ নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। এরপর আমি নেব আদা। তোমরা সকলেই জানো আদা কিন্তু কাশি সর্দি দূর করতে সাহায্য করে, তাই সমস্ত কাপ সিরাপে কিন্তু আদার রস থাকে। এরপর আমি নেব তেজপাতা। তেজপাতাও কিন্তু সর্দি কাশি দূর করতে সাহায্য করে। তারপর আমি নিচ্ছি এখানে তুলসী পাতা। আমি কয়েকটা তুলসী পাতা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিচ্ছি মিছরি, কারণ এই কাড়াটা বানাবার জন্য একটু মিষ্টি লাগবে, তাই চিনির বদলে মিছরি ইউজ করছি। এছাড়া মিছরি কিন্তু আমাদের শরীর ঠান্ডা করতেও সাহায্য করে। চলো এবার আমি সবার প্রথম যষ্টি মধুটাকে একটু থেতো করে নেব। আমি এখানে শিলে যষ্টি মধুটাকে থেতো করে নিচ্ছি, কারণ মিক্সিতে এটা করা সম্ভব নয়। দেখো আমি ভালো করে থেতো করে নিচ্ছি, খুব শক্ত হয়, আস্তে আস্তে তোমরা থেতো করে নেবে এইভাবে। এবার এখানে আমি কাবাব চিনি এবং গোলমরিচটাকেও অল্প করে একটু নোড়া দিয়ে ভেঙে নেব, অর্থাৎ একটু থেতো করে নেব। এটাকে এভাবে থেতো করে নেওয়ার কারণ হচ্ছে কি, এর ভিতরে যে অংশগুলো রয়েছে ভালোভাবে জলে মিশে যাবে। অনেকে আবার এইভাবে থেতো না করে গোটাটাও দিয়ে দেয়। এবার আদাটাকেও আমি একটু থেতো করে নিচ্ছি। দেখো আমি সেম ভাবে তুলসী পাতাটাকেও বেটে নিচ্ছি, তবে এগুলোকে বাটার সময় আমি জল ব্যবহার করছি না। তোমরা চাইলে করতেও পারো, তবে না করলেও কোনো অসুবিধা নেই। আমি জাস্ট এগুলোকে সবকটাকে পিষে নিলাম, যাতে ভালো করে ফোটা মানে এর ভিতরের যে অংশগুলো ভালোভাবে জলে মিশে যায়। এবার আমি একটা পরিষ্কার পাত্রে এগুলো সবকটাকে একসাথে নিয়ে নিলাম। এবার আমি একটা পাত্রে গরম জল দিয়ে দিয়েছি। এবার সব কটা ইনগ্রিডিয়েন্টস আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করলাম কয়েকটা তেজপাতা। তো আমি এখানে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি মিছরিগুলোকে অ্যাড করলাম। এবার আমি জলটাকে ফুটতে সময় দেবো। দেখো জল ফোটা স্টার্ট হয়ে গেছে। এই জলটাকে কিন্তু অনেকক্ষণ এইভাবে ফোটাতে হবে। ধরো আমি এখানে 300 মিলিলিটার মতো জল নিয়েছি, এটা যতক্ষণ না 150 হচ্ছে, 150 মিলিলিটার, ততক্ষণ কিন্তু এইভাবে ফোটাতে হবে। বেশ অনেকটা সময় ধরে ফোটাতে হবে। দেখো আমার অলরেডি কাড়াটা রেডি হয়ে গেছে। দেখো কাড়াটা কত লাল হয়ে গেছে। এবার আমি এটা একটা পরিষ্কার পাত্রে ঢেলে নেব। এটা যে শুধু আমাদের সর্দি কাশি দূর করে তা না, এটা আমাদের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতেও সাহায্য করে। সো বন্ধুরা আমি কাড়াটা অলরেডি করে নিয়ে চলে এসেছি। এবার আমি তোমাদেরকে এখন খেয়ে দেখাবো। আর এই কাড়াটা কিন্তু একদম গরম গরম খেতে হবে, এরম নয় যে ঠান্ডা করে খেলে হবে। চা যেমন করে আমরা খাই, এই কাড়াটাও কিন্তু সেইভাবেই খেতে হবে। তো চলো আমি তোমাদেরকে এখন পুরো কাড়াটা খেয়ে দেখাই।
চলুন এবার আমি এটাকে আপনাদেরকে খেয়ে দেখাই। এই কাড়াটা সর্দি কাশি গলা ব্যথা দূর করার সঙ্গে সঙ্গে এটা আপনার কণ্ঠনালীও পরিষ্কার করবে আর আপনার গলার স্বরকে আরও শ্রুতিমধুর করে তুলবে। তাই যারা গান আবৃত্তি করেন তারা অবশ্যই কিন্তু এই কাড়াটা প্রতিদিন সেবন করবেন, তাতে কিন্তু আপনাদের গান আরও সুন্দর হবে, আপনাদের গলা আরও সুন্দর হবে। সো বন্ধুরা, যাদের হাঁচি কাশি সর্দির সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এই কাড়াটা বা এই সিরাপটা বাড়িতে বানিয়ে খেও, নিজে খেও এবং তোমার ফ্যামিলি মেম্বারকেও খাইও। যাদের সর্দি কাশি শীতকালে হওয়ার চান্স থাকে তাদের অবশ্যই কিন্তু হওয়ার আগেও তোমরা এই কাড়াটা তাদের বানিয়ে খাইয়ে দিতে পারো, তাহলে কিন্তু সর্দি কাশি এই সমস্ত কিছু আসার চান্স অনেক কম থাকবে এবং অনেকটা প্রিভেন্ট হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিও তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলের নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেবে এবং পাশে থাকা বেলটা ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন এসে যায়। সো থ্যাংক ইউ সো মাচ। আগামী দিন আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন।